তো ভিউয়ার্স আজকে আমরা আসলে ওয়ালটনের 213 লিটার অর্থাৎ 11 সিফটি ফ্রিজের রিভিউ করব, পাশাপাশি এই প্রোডাক্টের প্রাইস ডিটেলস এবং অফার ডিসকাউন্ট আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। যারা আমাদের চ্যানেল নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ালটনের 213 লিটার বা 11 সিফটি একটা ফ্রিজ। পাশাপাশি এই যে কালার ভেরিয়েশন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই একটা কালার পেয়ে যাচ্ছেন, আর পাশাপাশি কিন্তু এই যে মেরুন কালার কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স এটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, যেটা হচ্ছে খুবই আনকমন এবং খুবই ব্লু কালারের ভিতরে একটা খুবই আকর্ষণীয় একটা কালার। তো দেখতেই পাচ্ছেন। তো ভিউয়ার্স এটার উপরের আউটলুকিংটা দেখতে পাচ্ছেন। তো এটার প্রোডাক্ট ইনফরমেশনটা একটু দেখাই। উপরে যে দেখতে পাচ্ছেন 5 স্টার এনার্জি রেটিং, যেটা হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী, পাশাপাশি সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড খ্যাত যে একেবারে বাংলাদেশের যে নাম্বার ওয়ান বাংলাদেশের ব্র্যান্ড ওয়ালটনের প্রোডাক্ট। আর এটার কম্প্রেসারের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন 12 বছর, স্পেয়ার পার্টসের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন 4 বছর, এবং দরজার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন 3 বছর, ফ্রি সার্ভিস পেয়ে যাচ্ছেন 5 বছর। আর এটার মডেল হচ্ছে WFA2A3GDXS, আর এটার গ্রোস ভলিউমটা হচ্ছে 213 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 176 লিটার। আর এটার সিফটি হচ্ছে 11 সিফটি। আর এটা কিন্তু FDA অ্যাপ্রুভ এবং 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল এবং সিলভার ক্লিন প্লাস। পাশাপাশি ওয়াইড ভোল্টেজ ডিজাইন পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে 140 ভোল্টেজ থেকে 280 ভোল্টেজ পর্যন্ত ক্যাপচার দিবে, এবং নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার। আপনাদেরকে আলাদাভাবে কোনো স্টেবিলাইজার আপনাদেরকে ইউজ করতে হবে না, একেবারে লেটেস্ট এবং আপডেট একটা ফ্রিজ। তো ভিউয়ার্স এটার ভিতরে স্পেসটা একটু দেখায়। যারা আপনার 2-3 জনের ফ্যামিলি, 4-5 জনের ফ্যামিলি, তারা কিন্তু এই ফ্রিজটা আপনার অনায়াসে কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স উপরে পেয়ে যাচ্ছেন ডিপের অংশ, এবং নিচের অংশটা পেয়ে যাচ্ছেন নর্মালের অংশ। এখানে কিন্তু 60% ডিপ এবং 40% নর্মাল কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন। এখানে প্রচুর পরিমাণে জায়গা কিন্তু আসলে আপনারা পেয়ে যাচ্ছেন, এখানে কিন্তু হিউজ পরিমাণে জায়গা আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স এটার কোম্পানির অফিসিয়াল প্রাইসটা হচ্ছে আপনার 34,290, এবং ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র 29,400 টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অফিসিয়ালভাবে অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, এবং 3 থেকে 4টা ভেরিয়েশনের কালার আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।